আলহামদুলিল্লাহ ইয়ারহামুকাল্লাহ। ইয়াহদিকুমুল্লাহ ওয়া ইউসলি বালাকুম। আসসালামু আলাইকুম। এইমাত্র আমরা যে ভিডিওটি দেখলাম তা ছিল হাঁচির সুন্নত সম্পর্কে। তো এই হাঁচির সুন্নতগুলো যদি আমরা ফলো করি তখন কি হবে? আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এমন একটি সুন্নত ফলো করলাম যা অনেকেই করে না। তো হাঁচির সুন্নতটা কি? আমরা দেখলাম যে হাঁচি দিবে সে একটু উচ্চস্বরে বলবে আলহামদুলিল্লাহ, এবং তার আলহামদুলিল্লাহ যে শুনবে সে তখন তার উত্তর দিবে ইয়ারহামুকাল্লাহ। এবং হাঁচিদাতা যখন ইয়ারহামুকাল্লাহ শুনতে পাবে তখন সে উত্তর দিবে ইয়াহদিকুমুল্লাহু ওয়া ইউসলিহু বালাকুম। এটুকু হচ্ছে হাঁচির সুন্নত, সম্পূর্ণ সুন্নত। আমরা শুধুমাত্র আলহামদুলিল্লাহ এবং ইয়ারহামুকাল্লাহ পর্যন্তই জানি, শেষ দোয়াটা আমরা জানি না, অথচ এটাও বুখারীর হাদিসের অন্তর্ভুক্ত। আমরা এই দোয়াটা শিখে নিব। আমরা অনেকেই হাঁচি দেওয়ার সময় কিন্তু আলহামদুলিল্লাহ বলি, কিন্তু তা মনে মনে, কিন্তু আলহামদুলিল্লাহ আমার উচ্চস্বরে বলা লাগবে যেন আমার পাশে যে আছে সে যেন শুনতে পায়। সো আমি জোরে বলবো আলহামদুলিল্লাহ, এবং সে যখন শুনবে তখন সে ইয়ারহামুকাল্লাহ বলবে। সে যতক্ষণ আলহামদুলিল্লাহ না শুনতে পাবে ততক্ষণ কিন্তু সে কোনো জবাব দিবে না। সো আলহামদুলিল্লাহ জোরে বলার পরে সে আলহামদুলিল্লাহ শুনলো, সে জবাব দিবে ইয়ারহামুকাল্লাহ। এবং হাঁচিদাতা যখন তার ইয়ারহামুকাল্লাহ শুনতে পারবে তখন সে উত্তর দিবে ইয়াহদিকুমুল্লাহু ইউসলিহু বালাকুম। সো আমরা উচ্চস্বরে হাঁচি জবাব দিব এবং এই সুন্নাহটা পালন করব। আল্লাহ আমাদের এই সুন্নাহ পালন করে হেদায়েত দিক। আসসালামু আলাইকুম।